Hey guys, kya avastha? It's me, Mithul Jordar, back with another video, and today we are going to talk about these all new Remax, actually notun na, but amar kache notun, whatever, Remax RB-S8. A8 na, yeah. I remember RB-S6 করছিলাম review, which was the last year. RB-S6 করছি যেটা আপনারা হচ্ছে এখনো টেকপড ভিডিওতে পাবেন, আমি নিচে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। সো এই RB-S8 এর ব্যাপারে যাবতীয় যা যা আছে, লাইক এটা সাউন্ড কোয়ালিটি কিরকম, বিল্ড কোয়ালিটি, বিল্ড ম্যাটেরিয়াল, এবং এটা কতদিন লং লাস্টিং করবে, ব্যাটারি ব্যাকআপ কেমন পাচ্ছেন, এবং এটা লাইক দেখতে শুনতে জানতে সব দিক থেকে এরকম সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো। অ্যান্ড পুরো ভিডিও জুড়ে আমি থাকবো মিথুল জোয়ারদার ফ্রম ইন্টারটেক সাইন ইন, অ্যান্ড লেটস রোল দ্য ইন্ট্রো। So the Remax RB-S8, which is mainly a neckband sport, earphone, Bluetooth, অনেক কিছু লেখা আছে বক্সের সামনে like neckband sport, earphones, Bluetooth, but mainly this is a neckband ও না, আবার wireless earband ও না। I'm confused, কেন confused আমি পরে বলতেছি, but it's like an earphone, okay, earphone, but এটা আপনার কাঁধে ঝুলে থাকে। নেকব্যান্ডও বলতে পারেন, বাট স্টিল এটা কিন্তু নেকব্যান্ড না, আমি আগে বলে দিচ্ছি এটা কিন্তু নেকব্যান্ড না। দিস ইজ ওয়ার ইট গেট কনফিউজিং। ওকে, সো এক নজরের স্পেসিফিকেশনের দিকে চলে আসি। এটাতে হচ্ছে আপনার একটা পেন্ডেন্ট কন্ট্রোল পাচ্ছেন, ম্যাগনেট হ্যাস পাচ্ছেন, অবভিয়াসলি দুইটা অডিওটরি ম্যাচেস ফিটিং শেপ, অ্যান্ড ব্লুটুথ 4.1 টেকনোলজি পাচ্ছেন, which is not Bluetooth 5, Bluetooth 4.1, that means হচ্ছে 7 to 9 মিটারের ভিতরে একটা ভালো কানেকশন দিবে আপনাদেরকে। হাই কোয়ালিটি হ্যান্ডস ফ্রি কলিং, ওয়েল অ্যাকচুয়ালি হাই কোয়ালিটি না, ওয়্যারলেস নেকব্যান্ডগুলো কম টাকার ভিতরে যেগুলো পাওয়া যায় সেগুলো কীরকম মাইক্রোফোন কোয়ালিটি আপনাদেরকে দিয়ে থাকে, কাইন্ডা লাইক অনেক বেশি আওয়াজ আসে, অ্যান্ড লাইক ওয়াইন নয়েজগুলো অনেক বেশি আসে, অ্যান্ড লাইক কথাগুলো ক্লিপস অ্যান্ড ক্লিয়ার না, বাট অনেক ক্ষেত্রে অনেক স্পষ্ট শোনা যায়, যেমন লাইক TWS16 যেটা, সেটাতে কিন্তু কথা অনেক স্পষ্ট শোনা যায়। অ্যান্ড স্টেরিও হেভি বেস, ওয়েল অ্যাকচুয়ালি হেভি বেস কিনা সেটা একটু পরে টেস্ট করে জানাবো। অ্যান্ড এটাতে যে ব্যাটারির কথা বলছিলাম, এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে সেটার প্লে টাইম হচ্ছে আপনার পাবেন 8 আওয়ার প্লে টাইম। অ্যান্ড ব্যাটারি সম্পর্কে এখানে তেমন কিছু দেওয়া নেই। স্পিকার যে ডায়ামিটার রয়েছে সেটা হচ্ছে 10 মিলিমিটারের ব্রাস রিং স্পিকার পাচ্ছেন, এবং ডিস্টরশন পাবেন লেস দ্যান 1%। অ্যান্ড ম্যাক্সিমাম যে আউটপুট পাওয়ার সেটা হচ্ছে লাইক SNR 75 dB লেস অর ইকুয়াল, লাইক এরকম একটা কম বেশি লাইক সব কিছু মিলায় মিড টোন লাইক বেস অ্যান্ড ট্রেবল সব কিছু মিলায় মিডিয়াম অ্যাভারেজ একটা আউটপুট আপনার পাবেন। সো বেশি কথা না বাড়িয়ে লেটস জাম্প ইনটু দ্য আনবক্স সেকশন। অ্যান্ড আনবক্সিংয়ের পরে প্রথমে অ্যাকচুয়ালি লাইক এটার ভিতরে হচ্ছে লাইক ইয়ারফোনটা থাকে, বাট আমি আগেই খুলে ফেলছি। সো আমার হেডফোনটা এটার ভিতরে। ওয়েল, নো প্রবলেম, লেটস কিপ দিস অ্যাসাইড। বক্সটির ভিতরে ফার্স্টে আপনারা হচ্ছে হেডফোনটা পাবেন, দেন আপনারা পাবেন হচ্ছে একটি মাইক্রো ইউএসবি টু ট্রেডিশনাল ইউএসবি চার্জিং কেবল, এবং সে সাথে পেয়ে যাবেন হচ্ছে 4 ডিফারেন্ট সাইজ অফ ইয়ার টিপস, যেটা হচ্ছে আপনার হেডফোনের লাইক আগে থেকেই লাগানো থাকে ইয়ারফোনে, সেটা হচ্ছে মেবি মিডিয়াম সাইজ, এবং সে সাথে আপনারা ভিতরে হচ্ছে লার্জ, এক্সট্রা লার্জ এবং স্মল সাইজ পেয়ে যাচ্ছেন, এবং একটি কিউসি কোয়ালিটি চেক পাস কার্ড, এবং সেই সাথে আপনারা পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল, যেই ম্যানুয়ালের লেখা থাকবে হাবিজাবি, যে লাইক চাইনিজে অবভিয়াসলি, ও না আরেক সাইডে হচ্ছে ইংলিশে লেখা আছে কীভাবে অপারেট করবেন এবং কোন কিজগুলো কী কী ফাংশন হিসেবে ইউজ করা যায়, চাইলে দেখে নিতে পারেন। আমার এগুলো দেখা লাগে না, কাজ আমি বেশি সব কিছু জানি। Anyhow, let's jump into the main section, which is the earphone, wireless earphone. So যেটা বলতেছিলাম, লাইক ওয়্যারলেস ইয়ারফোন, লাইক দিস থিং, লাইক দেখতেছেন তো আপনারা, এটা অ্যাকচুয়ালি লাইক নেকব্যান্ড কীভাবে হয়, বাট এটা নেকে থাকে, হোলি শিট। ওকে, সো প্রথমে চলে আসা যাক এটা বিল্ড কোয়ালিটির দিক থেকে পুরোটা হচ্ছে রাবারি ফিনিশ, উপরে যেই হচ্ছে হেডফোন যে সেকশনটা, সেই সেকশনটা হচ্ছে পুরোটা রাবারি ফিনিশ, কেবলটা বাট নিচের দিকে, বাট এই ইয়ারফোনের এই অংশটুকু ছাড়া বাকি যে অংশটুকু রয়েছে সেটা কমপ্লিটলি ব্রেডেড কেবল ইউজ করা হয়েছে। সো অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট আপনারা লাইক এমনিতে অন্যান্য সাইড থেকে বিল্ড কোয়ালিটি বা তারের কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা হবে না, বাট আপনাদের সেটা একটু খেয়াল রাখতে হবে যে এই সাইডটা যে এটা রয়েছে, কানের যে পিসটা, ইয়ার পিসের সাথে যে কেবলটা রয়েছে, এটা নিয়ে একটু লাইক সেন্সিটিভ হতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, লাইক বেশি প্রেশার যেন না পড়ে, শার্প কোনো এজ যেন এটা টান না খাই, সো অ্যাজ এ রেজাল্ট এটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। সো এরপরে চলে আসা যাক এটার কন্ট্রোল সেকশন। এখানে একটি কন্ট্রোল সেকশন রয়েছে মাল্টিমিডিয়া ফাংশন কিজ, যেটাতে হচ্ছে বিল্ট ইন মাইক্রোফোন পাচ্ছেন, এবং সেই সাথে একটা হচ্ছে ভলিউম প্লাস, ভলিউম মাইনাস, এবং এই ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস যে বাটনটা, এই দুটো বাটন দিয়ে কিন্তু আপনারা হচ্ছে প্রিভিয়াস ট্র্যাক ফরওয়ার্ড লাইক স্কিপ করতে পারবেন মিউজিক। অ্যান্ড মাঝখানে একটা রেড কালার একটা বাটন রয়েছে ছোটো,
ইউ ক্যান সি রাইট ওভার হিয়ার। এই রেড কালারের বাটনটা দিয়ে হচ্ছে এই ফুল ডিভাইসটাকে অন এবং অফ করা যায় চাপ দিয়ে ধরে রেখে, এবং প্লে পজ করা যায়, এবং ইভেনচুয়ালি কল আসলে এটা একবার প্রেস করে রিসিভ করা যায়। ওয়েল, এটাকে নেক ব্যান্ড না বলার কিছু রিজন রয়েছে এবং নেক ব্যান্ড বলারও কিছু রিজন আছে। এটা পরে অ্যাকচুয়ালি বেসিক্যালি লাইক ইউনো এইখানে যে সেকশনটা রয়েছে এটা কিন্তু ম্যাগনেটিকের ডিমের মতো, লাইক ইউনো ক্যাপসুলের মতো অ্যাকচুয়ালি। ইয়া, ইউ নো হোয়াট ক্যাপসুল আই মিন, সাপোজিটর। এনিহো, এই পোর্শনটা যেটা, এই পোর্শনটা কিন্তু হচ্ছে মেইনলি আপনার ব্যাটারি পোর্শন। এটার ভিতরে হচ্ছে আপনার ব্যাটারিটা রয়েছে। অ্যান্ড অন ওয়েবে রিসার্চ করার পরে যেটা জানতে পারছি, এটাতে 300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, হুইচ ইজ রিয়েলি গুড, লং লাস্টিং করবে। অ্যান্ড এটার সাথে ম্যাগনেট যেটা অ্যাটাচ করা হয়েছে সেটা অনেক পাওয়ারফুল একটা ম্যাগনেট। অ্যান্ড অন দ্য আদার হ্যান্ড এইখানে যে পোর্শনটা রয়েছে ম্যাগনেটের, এই পোর্শনটাতে হচ্ছে আপনার মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, যেটাতে হচ্ছে আপনারা এই ডিভাইসটাকে চার্জ দিতে পারবেন। অ্যান্ড ডিজাইনটার দিক থেকে আমি বলবো কিছু কোনো একদম ফ্ললেস একটা ডিজাইন, কোনো ফ্ল আমি খুঁজে পাই নাই। সো ডিজাইনের দিক থেকে আই উইল গিভ ইট 10 out of 10। অ্যান্ড যে রিজনটা জন্য আমি এটা খুলছি সেটা হচ্ছে এটাকে আমি নেকব্যান্ড কেন বলতেছি না, ইটস লাইক অ্যান লকার, লাইক লকার বলতে এটা নেকলেসের মতো, লাইক ইউনো এই যে জাস্ট এটা খুলবেন, খুলে এখান থেকে এই যে জাস্ট এটি ক্লিক করে লাগিয়ে দিবেন, দ্যাটস ইট। এই জিনিসটা লাইক অনেকটা লকারের মতো, এই যে চেনের মতো, জিনিসটা কিন্তু অনেক ফ্যাশনেবল। লাইক জাস্ট নর্মালি এই জিনিসটা এইভাবে আপনার থাকতেছে, আর এই দুইটা আপনার কানের লাইক উপর থেকে, এই যে জাস্ট কেবলের উপর থেকে কানের আপনার যেই পাতাটা রয়েছে, আমি লাইক কানের উপর থেকে কেবলটা ঘুরে এসে লাগে। অ্যান্ড জিনিসটা ইজ রিয়েলি ফ্যাশনেবল, অ্যান্ড জিনিসটা পরে অনেক কমফোর্ট নিয়ে যায়, লাইক ও মাই গড, কেবলটা ঘুরে না কেন। ওকে, অ্যাট লাস্ট আমি মোটেও এরকম কেবলের কমফোর্ট ফিল করি না, লাইক আমি এগুলো তো পুরো অভ্যস্ত না, বাট এরকম ডিজাইন, ও মাই গড। আমি মেনলি রিভিউ করতেছি একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, লাইক দিস ইজ রিয়েলি ফ্যাশনেবল একটা নেক ব্যান্ড, লাইক নেক ব্যান্ডও না, কি বলবো এটা, ইয়ারফোন, ওয়্যারলেস ইয়ারফোন। ওকে, ওয়্যারলেস ইয়ারফোন, অনেক ফ্যাশনেবল একটা ওয়্যারলেস ইয়ারফোন, অ্যান্ড উইচ ক্যান really use like a fashionable necklace. Wow. Like look at that, how fashionable and how cool is that. So জিনিসটা পরে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, লাইক জিনিসটা দূর থেকে অনেক জোস লাগে যখন ইউনো গো ফর এ ওয়াক অ্যান্ড জগিং, ডুইং জিম, অ্যান্ড এগুলো দেখে কিন্তু অনেকে তাকায় থাকে যে ও ইজ দ্যাট এ হেডফোন অর ইজ দ্যাট এ ব্যান্ড অর হোয়াট ইউ আর ওয়ারিং। জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ওয়্যারলেস ইয়ারফোন। সো আমি বেশি কথা না বলে লেটস জাম্প ইনটু দ্য পারফরমেন্স সেকশন, যেটা সাউন্ড কোয়ালিটি কীরকম, অ্যান্ড লেটস গো। সো চলে এসেছি এটার সাউন্ড টেস্টের জন্য। সো এটা অন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে রেড কালারের যে বাটনটা রয়েছে সেটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে এখানে অপোজিট সাইডে হচ্ছে ব্লু অ্যান্ড রেড ব্লিঙ্কিং করবে, দ্যাট মিনস হচ্ছে এটা ব্লুটুথ মোডে চলে এসেছে। অ্যান্ড সো আমি এখানে অলরেডি কানেক্ট করে ফেলেছি, এটা হচ্ছে ব্লুটুথ সেই অপশনে হচ্ছে আপনাদের Remax S8 নামে চলে আসবে। সো আরেকটা যেটা কথা সেটা হচ্ছে এটা বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমি বলি, আমার কাছে মোটেও এরকম ওভার ইয়ার যে ডিজাইনটা কেবলটা কানের এই পাশ থেকে যেটা আছে, এই ডিজাইনটা মোটেও আমার কাছে পছন্দের না। বাট স্টিল কাজ পছন্দ না হওয়ার একটা রিজন রয়েছে, কারণ এটা কিন্তু সবার কানে ঠিক মতো ফিট হয় না। লাইক কেবলটা কিন্তু অনেকটা উঁচু হয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে একটু বেশি টাইট হয়ে থাকে, অনেকের কানে লাইক পারফেক্টলি বসেও যায়। বাট অন মাই সেক ডিফারেন্ট, লাইক আমার জন্য এই জিনিসটা কিন্তু অনেকটা লাইক বেশি ফুলে থাকে পিছন দিকে, লাইক পারফেক্টলি বসে না, বেশি বড় লাগে। সো এই জন্য আমি এই ডিজাইনটা মোটেও প্রিফার করি না আমার পার্সোনাল ইউজের জন্য, অ্যান্ড যেই জিনিসটার জন্য লাইক আমি এটা পছন্দ করি না। বাট ওভারঅল যদি বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে কিন্তু জিনিসটা বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। লাইক ইট ইজ এ প্লাস্টিক ফিনিশ, বাট প্লাস্টিক ম্যাটেরিয়াল হওয়ার ক্ষেত্রেও জিনিসটা লাইক ছোট অ্যান্ড এর্গোনমিক একটা ফিনিশ রয়েছে। এটার উপরে যেই কালার সেকশনটা সেটা হচ্ছে লাইক অনেকটা ব্রাশ কালারের, গান মেটাল কালার বলতে পারেন আপনার, এরকম একটা ফিনিশ দেওয়া রয়েছে। এবং এটা যে ইয়ার টিপসগুলো বলতে পারবো যে বেশ প্রিমিয়াম ছিল। এবং ইয়ার টিপসটা খোলার পরে ভিতরে যে সাউন্ড পোর্টের যেই শেলটা ইউজ করা হয়েছে, শেলটা হচ্ছে মূলত অ্যালুমিনিয়াম শেল ইউজ করা হয়েছে। এটা কোনো কাপড় না, এটা লেজিট অ্যালুমিনিয়াম শেল ইউজ করা হয়েছে। অ্যান্ড এই শেলটা দেখতেও সুন্দর। আমি লাইক ছোটো ছোটো গ্যাজেটে যখন লাইক এক্সপেন্সিভ মেটেরিয়াল ইউজ করা হয়, ওই জিনিসগুলো অনেক কিউট হয়ে যায় দেখতে, লাইক সুন্দর লাগে। সো এগুলো পড়তে আমার কাছে অসহ্য লাগে। নেভার মাইন্ড, আমি কিন্তু কানের উপর দিয়ে পড়তেছি না, জাস্ট ভিতরে আমি ঢুকে রাখতেছি, কাজ আমার উপর দিয়ে পড়তে কেমন জানি লাগে। ওকে, সো বেশি কথা না বাড়িয়ে চলে আসছি একটা সাউন্ড কোয়ালিটি। স্পটিফাই আমি জাস্ট একটা গানই শুনবো, অ্যান্ড দ্য সং ইজ ড্যাডস ইন দ্য পার্কের লুলাবাই গানটা। কাজ ওই গানটাতে যদি পারফেক্টলি আমি ফিল করতে পারি
যে I'm feeling the song, that means the headphone is really good. Okay, volume 50% এ রাখি প্রথমে, তাহলে লাইক অন অ্যান অ্যাভারেজ একটা পারফরমেন্স আউটপুট কিরকম দিচ্ছে 50% এ সেটা আপনাদেরকে বলতে পারবো। আচ্ছা, যে জিনিসটা ফার্স্টে আমি লক্ষ্য করতেছি সেটা হচ্ছে এটার যে স্টেজটা, মিউজিক স্টেজ, যে এইরকম কানের ভিতরে মনে হচ্ছে যেরকম একটা স্টেজ নিয়ে আমাকে অডিটর দিচ্ছে, সেটা অনেক বেশি ফিল হচ্ছে, হুইচ ইজ গুড। অনেক বড় একটা স্টেজ নিয়ে যখন সাউন্ডটাকে এনজয় করা যায় না, সেটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। অ্যান্ড অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট, স্টেজটা বড় হওয়ার জন্য কিন্তু আপনার বেসটা অনেক পাওয়ারফুল হতে হয়, পাঞ্চি হতে হয়, যাতে হচ্ছে স্টেজটা ভালো মতো ফিল করা যায়, মিউজিক এনভায়রনমেন্টটা ভালো মতো ক্রিয়েট হয়। বাট ইন দিস সাইড বেসটা এরকম পাওয়ারফুল আমি পাচ্ছি না যতটা আমি এক্সপেক্ট করতেছি, বাট দ্য বেস হি ইজ প্রোভাইডিং টু মি, ইটস রিয়েলি গুড। অন অ্যান অ্যাভারেজ আমি যদি মার্ক করি, অ্যাভারেজে আমি 10-এ এটাকে 7.5 দিতে পারবো, নো প্রবলেম। আচ্ছা, আমি ভলিউমটা একটু বাড়াই, তাহলে আমি ভালো বুঝতে পারবো যে ট্রেবল মিডটোনটা ভালো থাকবে না। ওকে, ভলিউম 70 to 80% গানটাকে ভালো মতো এনজয় করা যায়। লাইক সাউন্ডটা অনেক বেশি লাউড হয়ে যায়, বাট লাউড হয়ে যাওয়ার পরেও বেসটা মোটামুটি আগে যেরকম ছিল 50 to 60% ভলিউমে ওরকমই থেকে যায়। বাট মিডটোন যেটা, সেটা একটু কমে যায়, অ্যান্ড ট্রেবলটা মোটামুটি ভালোই ক্লিয়ার থাকে। অ্যান্ড ভলিউম যদি ফুল করে হয়ে যায়, তাহলে একটা সমস্যা আমি লক্ষ্য করতেছি, লাইক আই ক্যান রিয়েলি হিয়ার দ্যাট, কি বলে এটাকে, কিভাবে এক্সপ্রেস করে, লাইক কিছু লাইক গ্রামের বাড়িতে যারা অনেকে দেখেন না, ডিজে পার্টির সময় যেই স্পিকারগুলো ইউজ করা হয়, ডিজে স্পিকারগুলা, সেটাতে ট্রেবলটা ফুল বাড়িয়ে দিলে যেরকম একটা হালকা আওয়াজ আসে না, ওইরকম একটা আওয়াজ আপনারা ফুল ভলিউমে ফিল করতে পারবেন। লাইক এটার যে ট্রেবলটা, হাই টিউন যেগুলো, সেটা মিক্সড হয়ে যাচ্ছে, মিডটোনের সাথে মিক্স হয়ে যাচ্ছে। সো অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট, মিডটোনটাও কেমন জানি হয়ে যাচ্ছে, অ্যান্ড ট্রেবলটা একটু চি মতো, মানে কমপ্লিটলি ক্রিপস অ্যান্ড ক্লিয়ার থাকতেছে না। সো অ্যান্ড 100% ও মাই গড শোনা যাচ্ছে না লাইক সাউন্ডটা। বাট যদি 50 to 60% অ্যান্ড অন অ্যান অ্যাভারেজ 70 to 80% যদি গানটা শোনা যায়, তাহলে কিন্তু ভালো মতো এনজয় করা যায়। অ্যান্ড অবভিয়াসলি এটা হচ্ছে লাইক স্পোর্টস একটা স্পোর্টস ওয়্যারলেস ইয়ারফোন। সো স্পোর্টসের সময় কিন্তু অনেক সময় আশেপাশে কমিউনিকেশন বজায় রাখতে হয়, লাইক ইফ ইউ হ্যাভ এ পার্টনার ডুইং জিম টুগেদার, সো তাদের সাথে কমিউনিকেশন বজায় রাখুন। অবভিয়াসলি আপনারা ফুল ভলিউমের গান শুনবেন না। সো 50 to 60% গান শুনলে অনেক আরামসে এই সাউন্ডটাকে এনজয় করতে পারবেন, একটা ভালো একটা মিউজিক এনভায়রনমেন্ট আপনারা ফিল করতে পারবেন। অ্যান্ড দিস ইজ ডুইং দ্য ড্রিল, লাইক আই এম এনজয়িং অল দ্য 50 to 60%, আমি গানটা খুব ভালোভাবে এনজয় করতেছি। বাট একটু যদি বেড়ে যাচ্ছে সাউন্ডটা, 80 to 100% পর্যন্ত যদি চলে যাচ্ছে, সো ইট ওয়াজ গেটিং আ লিটল বিট হার্শ টু মি, লাইক ক্রিপস এন্ড ক্লিয়ার ছিল না সাউন্ড কোয়ালিটিটা। অন অ্যান অ্যাভারেজ দিস ইজ গুড। আমি যদি ওভারঅল একটা পারফরমেন্স এবং বিল্ড কোয়ালিটি সবকিছু নিয়ে যদি একটা মার্কিং করি, তাহলে বলবো এটাকে ডিজাইন যা বলেন, I'll give it an 8 out of 10. I'll give it an 8 out of 10. এটা ডিজাইনে কোনো ফ্ল ছিল না আমার কাছে, ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, ব্যাটারি ক্যাপাসিটিটাও ভালো লাগছে, অ্যান্ড ব্লুটুথ কোয়ালিটিটা যেটা ছিল আমি বলেছিলাম 5 to 9 মিটার্স অ্যাকচুয়ালি এটা দেয়। অ্যান্ড 5 to 9 মিটার্স এটা খুবই ভালো মতো দিচ্ছিল, লাইক যে ল্যাটেন্সিটা প্লে পজ করার সময়, লাইক এখান থেকে যদি পজ, দ্যাটস পজ, একটা ফেড ইন হয়ে পজ হয়, সো আপনাদের যে ল্যাটেন্সিটা সেটা একদমই বুঝতে পারে না। নাইস টেকনোলজি রাইট ওভার দেয়ার। সো অন অ্যান্ড ওভারঅল যদি আমি বলে মার্কিং করি, আইল গিভ ইট অ্যান 8। অ্যান্ড প্রাইসিং এর দিকে এবার চলে আসা যায়। এটার প্রাইস হচ্ছে আপনারা পড়বে 1750 টাকা, অ্যান্ড যেটা পাবেন আপনারা গ্যামো টেক থেকে। আমি যে ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের সকল লিঙ্ক এবং ইনফরমেশন দিয়ে দিব, আপনারা চাইলে যে ভিজিট করে আসতে পারেন এবং তাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রাইস সেগমেন্টটা নিয়ে যদি আমি কথা বলি, তাহলে আমি বলবো কি যে এই RB-S8 এর থেকে কিন্তু RB-S6 যেটা আমি আগে রিভিউ করেছি, ওইটা আরো জোস ছিল, কারণ ওটা সাউন্ড কোয়ালিটিটা আরো পাওয়ারফুল ছিল, ওটা বেসটা এটা থেকে আরো বেশি পাঞ্চি ছিল, ওটার ট্রেবল অ্যান্ড হাই টোন, লাইক ট্রেবল যা ছিল, মিড টোনসগুলো সেগুলো আরো বেশি ক্রিপস অ্যান্ড ক্লিয়ার ছিল। You guys can go and grab that one for about 1200 or 1300 টাকা or 1400 টাকা, I don't know. You guys can check the video, I'll put the information here link. So guys, that was pretty much about today's video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please make sure to hit the subscribe and press the bell icon to never miss any of our videos. This is Nitul Jorda from Intra signing out. Hope you see you in the next video. Till then, stay sharp and stay funky. Bye bye.